नमस्कार, आप देख रहे हैं राष्ट्रभाषा समाचार पराग वार्ता। मैं हूं संजीव सिंह। आइए नजर डालते हैं आज के प्रमुख सुर्खियों पर। सिरजत चिकित्सा महाविद्यालय में कोविड संक्रमण के चलते 3 मरीजों की हुई मौत, 181 एक्टिव मरीजों का चल रही है इलाज। करीमगंज जिले के कालीगंज आसाम ग्रामीण विकास बैंक में ग्राहकों की बड़े पैमाने पर भीड़ को देखते हुए लोगों में छाई तनाव के माहौल, कोविड अधिनियम को पीछे छोड़ लोग जुटे हैं अपनी कार्रवाई पर। करीमगंज जिले के सुभाष नगर क्षेत्र में 3 साल की बच्ची की बलात्कार के प्रयास में राजू दास नाम के एक व्यक्ति को किया गया गिरफ्तार, पुलिस जुटी कानूनी कार्रवाई में। विभिन्न दफा मांगों को लेकर सारा भारत कृषक सभा के कार्यकर्ताओं द्वारा पालन किया गया दावी दिवस, सिगुना डेली बाजार क्षेत्र में आयोजित हुआ नागरिक सभा। बिहार से त्रिपुरा तस्करी के दौरान पकड़े गए वाहन चालक व गाय के व्यापारियों को किया गया पुलिस के हवाले, कोर्ट के निर्देश पर चल रही है पूछताछ। नजर डालते हैं आज के विस्तारित समाचारों पर। सिरजत चिकित्सा महाविद्यालय में कोरोना संक्रमण के दौरान जहां चिकित्सक तथा स्वास्थ्य विभाग के कार्यकर्तागण दिन रात एक कर मरीजों की सेवा कर रहे हैं, तो इसी दौरान सूत्र के आधार पर 14 जून को कुल 3 व्यक्तियों की मौत हो चुकी है, 181 मरीज एक्टिव पाए गए हैं और 21 मरीज वेंटिलेटर में जिंदगी जी रहे हैं। कुल 124 लोगों को ऑक्सीजन प्रदान किया गया है, साथ ही आईसीयू में कुल 91 लोग इन दिनों भर्ती हैं। हालात की नाजुकता के बारे में दिन डॉक्टर भास्कर गुप्त ने विस्तारित तथ्य पत्रकारों के समक्ष उजागर किए। आज सिरजत मेडिकल कॉलेजे विकेल 5টার সময় 181 জন পেশেন্ট অ্যাকটিভ অবস্থায় আছে। 91 জন পেশেন্ট আইসিইউতে আছেন এবং 90 জন পেশেন্ট কোভিড ওয়ার্ডে আছেন। 21 জন পেশেন্ট ভেন্টিলেটর সাপোর্টে আছেন এবং 124 জন পেশেন্ট অক্সিজেন সাপোর্টে আছেন। গত 24 ঘন্টায় সিরজ মেডিকেল কলেজে কোভিড উপসর্গ নিয়ে 21 জন পেশেন্ট ভর্তি হয়েছেন এবং 16 জন পেশেন্ট ডিসচার্জ হয়ে গেছেন। 21 জন পেশেন্ট হোম আইসোলেশন নিয়েছেন। র্যাপিড অ্যান্টিজেন টেস্ট গত 24 ঘন্টায় 18টি স্যাম্পল পজিটিভ এসেছে এবং আরটিপিসিআর 33টি স্যাম্পল পজিটিভ এসেছে। গত 24 ঘন্টায় সিরজ মেডিকেল কলেজে কোভিড উপসর্গে 3 জন রোগীর মৃত্যু হয়েছে। প্রথম পেশেন্ট শ্রী বিনু নাথ, ওনার বয়স 65 বছর। উনি চেঙ্কুরি কাঞ্চনপুর থেকে এসেছিলেন, কাছাড় ডিস্ট্রিক্ট। উনি গত 9 জুন সিরজ মেডিকেল কলেজে ভর্তি হয়েছিলেন এবং 14 জুন সকাল 6টা বেজে ওনার মৃত্যু হয়েছে। 2 নম্বর শ্রী বিমল কুমার দাস, ওনার বয়স 75 বছর। উনি রাঙ্গিরখাড়ি শিলচর থেকে এসেছিলেন। উনি গত 12 জুন শিলচর মেডিকেল কলেজে ভর্তি হয়েছিলেন এবং 14 জুন 9টা বেজে 30 মিনিটে সকালবেলা ওনার মৃত্যু হয়েছে। তৃতীয় শ্রী জয়নারায়ণ সতনামী, ওনার বয়স 61 বছর। উনি মণিপুর বাজার হাইলাকান্দি থেকে এসেছিলেন। উনি গত 6 জুন শিলচর মেডিকেল কলেজে ভর্তি হয়েছিলেন এবং 14 জুন বিকাল 5টার সময় ওনার মৃত্যু হয়েছে। করিমগঞ্জ জেলার কালীগঞ্জ আসাম গ্রামীণ বিকাশ ব্যাংক में ग्राहकों की बड़े पैमाने पर भीड़ को देखते हुए इलाके के लोगों में तनाव का माहौल छाया रहा। सूत्र के अनुसार आवासीय क्षेत्र के गांव के करीब 1000 से भी ज़्यादा लोग इस क्षेत्र में पहुंचकर अपने अपने बैंक के खाते का खतियान देखने में जुटे, लेकिन इसी दौरान कोविड अधिनियम को पीछे छोड़ लोगों के समागम के चलते लोगों में नाराजगी का माहौल देखने को मिला। इस संदर्भ में लगभग 700 भी ज़्यादा आवेदन पत्र जमा किए गए हैं। मुद्दे को लेकर इलाके के लोगों में क्षोभ की स्थिति बनी हुई है और जिला प्रशासन से इस संदर्भ में अहम कदम उठाए जाने के लिए अपील भी किया गया है। खालीगंज ग्रामीण बैंक मैनेजर सवार लगे एक आलोचना करार लगिया हमें अपना डाकिसलमारी जे हमारा पब्लिक और सुविधार्थे जदि एक डेट साइन बुधवार दिशन तो आधार लिंक करार लगे তো যার একটা ডেট যদি বাড়িয়ে দিতে পার মানে সর একটা সুবিধা হইল অনেক পাবলিকের ডিমান্ড হইতো না। আমরা বুধবারে করি, বুধবার যে আমরা আধার কার্ড লিঙ্ক করি ট্রানজ্যাকশন অফ করিয়া করতে লাগে। ট্রানজ্যাকশন কিছু কিছু ট্রানজ্যাকশন করা হয়, ট্রানজ্যাকশন তো বন্ধ করার কথা নয়।
আজকে অন্তত 700-800 মানুষের আধার কার্ড জমা দিয়েছি। এটা আমরা কয়দিনে কভার করব বুঝি আর না, স্টাফ শর্টেজ। আর দুই দিন ট্রানজেকশন বন্ধ করতে পারতাম না আমরা। আর ট্রানজেকশন খুলে রাখি আধার কার্ডের কাজ করা যায় না, কত মানুষ সামাল দেওয়া যায় না। অতএব বুধবারে যেরকম আগে যেরকম করা হইতো, বুধবারে করা হইব, সবাই জমা রাখি দেওয়া হইব। আর আমরা ইন্টারনালি যত সময় পারিম করবো, আমরা যদি চারটা বন্ধ থাকি চারটা বন্ধ করিয়ে যাইব, রুজও করবো, জমা রাখি দেবো একদিনে। करीमगंज जिले के सुभाष नगर क्षेत्र में राजू विश्वास नाम के एक युवक को 3 साल की एक बच्चे की बलात्कार के प्रयास किए जाने पर पुलिस प्रशासन ने गिरफ्तार किया है। सूत्र के अनुसार सुभाष नगर क्षेत्र के रहने वाले राजू विश्वास ने घर में किसी को न रहने की फायदा लेते हुए 3 साल के बच्चे को बलात्कार का प्रयास किया, लेकिन इसी दौरान बच्ची की माँ घर में पहुंच जाने पर उसे धर दबोचा और लोगों ने जमकर उसकी पिटाई की। तत्पश्चात उसे पुलिस प्रशासन के हवाले कर दिया गया। बहरहाल परिवार संस्थाओं की FIR के तहत पुलिस प्रशासन आरोपी राजू विश्वास को अपनी हिरासत में लिया है और कानूनी कार्रवाई में जुट गई है। আচ্ছা, ইয়া কিটা হইছিল ঘটনা? না, ঘটনাটা হইছে কি, আমার বন্ধুয়ে ফোন করছিল, আমার টিটুল বালে ফোন করছিল যে ভাই একটা ছেলে পাওয়া গেছে ওরকম, যে মেয়ে একটা লোক দুষ্কর্ম করতে আইছে। আমার কইলো ফোন করা নিয়ে পুলিশে, আমি ওসি স্যারে ফোন করার পরে ওসি স্যার লগে লগে পুলিশ পাঠাইছে তিনজন। তা আমি এনজিমেন্ট টাইম আইয়া তারা পাইয়া আমি পুলিশ দিয়ে দিচ্ছি। ঢুকার পরে তো যা শুনলাম, বা মেয়ের মা ছোটো মেয়ের মাটা যেভাবে বলল, হ্যাঁ দেখা শিলচর দিকে এখানে কার আন্ডারে কাজ করে রয়েছে, কাজ করে দিন দুপুরে মদ খাইয়া একটা ছোটো বাচ্চার লগে মাঝে কাজ করতে আসবো। এই এলাকাবাসী মিডিয়া এটা ধরছে, আর এখন আমরা উত্তর মধ্যম দিয়া আমরা পুলিশের কাছে সমঝিয়ে দেওয়া হয়েছে। এখন তার মা যার থানাত FIR করবো, এই সূর্য বাচ্চারা দুধের শিশু এটার লগে এটা অপকর্ম করতে আসবো। যাই হোক, আজকে এলাকাবাসী সচেতন এলাকাবাসী থাকায় দৌড়িয়া এটার পুলিশে সমঝিয়ে দেওয়া হয়েছে। আমরা এলাকাবাসীর তরফ থেকে, আমরা সবার তরফ থেকে এই ধরনের যে দোষী যারা আছে তারা একদম যাতে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হয়। আমি ধন্যবাদ জানাই আমার ওসি পরিমঞ্জ ওসিরে, ফোন করার তাই 5 মিনিটের লগে লগে পুলিশ পাঠাইছে। साला भारत कृषक सभा के कार्यकर्ताओं द्वारा विभिन्न दफा मांगों को लेकर दावे दिवस पालन किया गया। इस अवसर पर सिकोना डेली बाजार क्षेत्र में कई वक्ताओं ने अपने अपने मतों का बखान किया। कृषक सभा कछार जिला संपादक सुभाष देव राज्य सरकार के कई पहलुओं का समालोचना करते हुए इस दिन पेट्रोल डीजल की मूल्य वृद्धि, रोजमर्रा के सामानों की कीमतों में बढ़ोतरी तथा कई क्षेत्र में व ग्रामीण इलाकों में वैक्सीन सेंटर चालू न किए जाने पर राज्य सरकार का जमकर खिंचाई किया। बाद में राज्य व केंद्र सरकार के परियोजनाओं के वास्तवायन में घोटाले किए जाने का आरोप भी लगाया। बाद में पत्रकारों के साथ बातचीत के दौरान उन्होंने इस संदर्भ में और भी खुलासा किए। অতি শীঘ্র সকলের জন্য ভ্যাকসিনের ব্যবস্থা করতে হবে, নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধি রোধ করতে হবে, কোন কোন জিনিসপত্রের মূল্য বৃদ্ধি হচ্ছে কার স্বার্থে, কেন্দ্র রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। লকডাউন সময়ে প্রতিটি পরিবারকে 7,500 টাকা 6 মাস অবধি দিতে হবে, নিত্য প্রয়োজনীয় মানুষের জরুরি জিনিসের দাম বাড়ছে, কেন রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। লকডাউনের সময়ে জিনিসপত্রের দাম কেন রোধ করা হচ্ছে না, রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। আমরা আজকে সারা ভারত কৃষক সভার কাছাড় জেলাভিত্তিক প্রতিটি অঞ্চলে এইভাবে দাবি দিবস পালন করা হচ্ছে। আজকের যে দাবি দিবসের দাবিগুলি হচ্ছে যে বর্তমান মহামারীতে প্রতিজন নাগরিকের জন্য বিনামূল্যে অতি সত্বর ভ্যাকসিনের ব্যবস্থা করতে হবে এবং জিনিসপত্রের মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ করতে হবে। আমরা যেটা লক্ষ্য করছি যে প্রতিনিয়ত পেট্রোল ও ডিজেলের মূল্যবৃদ্ধি ঘটিয়ে জিনিসপত্রের দাম বাড়ানো হচ্ছে এবং অবিলম্বে আমাদের দাবি অতি সত্বর নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্যবৃদ্ধি রোধ করতে হবে এবং বর্তমান মহামারীতে শ্রমিক কৃষকরা কাজের অভাবে দিন কাটাচ্ছেন, তাই জব কার্ডের মাধ্যমে প্রতিজন শ্রমিক এবং কৃষক পরিবারের বেকারদের 200 দিনের কাজ ও 600 টাকা মজুরি দিতে হবে।
এবং পিএম কিষাণ প্রকল্প প্রধানমন্ত্রী যে প্রধানমন্ত্রী সম্মান নিধি কিষাণ প্রকল্প যে যোজনা চালু করেছেন সেই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান যোজনায় যারা কৃষক নয় তাদেরকে অন্তর্ভুক্ত করা হচ্ছে এবং এই প্রকল্পকে দলীয়করণ করা হচ্ছে বিজেপি সরকার। তাই আমাদের দাবি প্রতি সকল কৃষককে এই পিএম কিষাণ প্রকল্পে অন্তর্ভুক্ত করতে হবে এবং বর্তমান মহামারীতে শ্রমিক কৃষকের সাহায্যার্থে প্রতিজন কৃষক প্রতিদিন গরিব পরিবারকে মাসে 7,500 টাকা করে 6 মাস অবধি দিতে হবে এই দাবিগুলি আমরা করছি আজকের এই দাবি দিবসে এবং আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন সংগঠিত করা হবে। বর্তমান কেন্দ্র রাজ্য সরকার আমরা যেটা দেখছি বিজেপি সরকার শ্রমিক এবং কৃষকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছেন। বর্তমানে এই মহামারীতে জিনিসপত্রের মূল্যবৃদ্ধি রোধ করা তো দূরের কথা, অন্যদিকে পেট্রোল ও ডিজেলের মূল্যবৃদ্ধি ঘটিয়ে জিনিসপত্রের দাম দিন দিন বাড়িয়ে যাচ্ছে। সেই আমাদের দাবি এই দাবিগুলি অতি সত্বর সমাধান করতে হবে, না হলে আমাদের আন্দোলন আরও বৃহত্তর আকারে তৈরি করা হবে। पिछले दिनों बिहार राज्य से त्रिपुरा तस्करी के जाने के दौरान चुराईबाड़ी क्षेत्र में चुराईबाड़ी के उसी मिंटू सिंह के प्रयास से 17 गाय व भैंस जब्त किया गया और इसी आपराधिक गतिविधियों के चलते पकड़े गए वाहन के चालक सह चालक व तस्करी से जुड़े लोगों को बाजारी चौरा पुलिस ने अदालत के पास लेकर गए, लेकिन अदालत के निर्देश के आधार पर वापस इन्हें बाजारी चौरा थाने के चुराईबाड़ी वाच पोस्ट के कार्यकर्ताओं के हाथों सौंप दिया गया। पचार से जुड़े तस्करी तथा लोडी चालक को अदालत में पहुंचाने के बाद बाजारी चौरा पुलिस अपराधियों को सरकारी अदालत के निर्देश के आधार पर अपने हिफाजत में लिया और उनसे पूछताछ चलाए जा रहे हैं। एक ही साथ गायों के निरीक्षण तथा उनके आहार के लिए जिला उपायुक्त से चुराईबाड़ी थाने के इंचार्ज पिंटू सिंह अपील किए हैं और उनकी देखभाल की व्यवस्था किए जाने के लिए मांग भी रखा है। गौरतलब है कि गाय तस्करी की वारदात के चलते राज्य व केंद्र सरकार द्वारा अहम कदम उठाए जाने पर चुराईबाड़ी क्षेत्र में जिला प्रशासन तथा पुलिस प्रशासन की ये एक अहम सफलता है। এটা অসম পুলিশের এক বৃহৎ সফলতা। ত্রিপুরা পাচারের পূর্বে বেশ কিছু গরু এবং মহিষ আপনারা আটক করেছেন, কি বলবেন? আজকে সকালবেলা একটা ট্রাক আসে JK02CM1753, এই ট্রাকটা আসার পর আমার নাকা চেকিং পয়েন্টে তারা খবর হয়েছে যে চালান আনার লেগে, তখন চালান যখন নিয়ে আইসে এই চালানের মধ্যে দেখছে এটার মধ্যে গরু আর মহিষ আছে। তখন ড্রাইভারে জিজ্ঞেসে তারা কই থেকে নিয়েছে, ড্রাইভারে কইছে বিহার থেকে নিয়ে আইসে। আর এভিডেভির যেগুলো আছে গরু আছে আপনার 6টা, মহিষ আছে 4টা, মহিষের বাচ্চা আছে 2টা, গরুর বাচ্চা আছে 5টা, টোটাল 17টা হইলে এভিডেভিটের কপি দিছে 4টা। এতে আমরা সন্দেহ হয়েছে। আর এই এভিডেভিটগুলো দেখা যায় পাঞ্জাবের এভিডেভিট, হ্যাঁ, এই লিগে আমরা মনে হয়েছে যে গরুগুলা চুরির গরু হইতে পারে, যেহেতু কাগজে গরুয়ের অথচ গাড়ির নাম্বারের কোনো মিল নাই। আর এই গরুগুলা বিহার থেকে নিয়ে আইসে ড্রাইভারের আর গরুর মালিকের কথা মতে, ড্রাইভারের নাম হইল সুভাষ চন্দল আর গরুর মালিকের নাম হইল নাগা রায়। এই গরুগুলা আগরতলা উড়িয়া যাইব বলিয়া আমাদের জানাইছে। আর এই ড্রাইভারের আমরা এবং গরুর মালিকের মোবাইলও আমরা ইয়ে করছি, সিজ করতেছি, হ্যাঁ, তারা নাম্বারের সঙ্গে কার কার যোগাযোগ আছে ইয়ে আছে এটা আমরা দেখব। বর্তমানে এটা তদন্ত চলতেছে, এটার পরে অ্যাকচুয়াল কে
কে এটার সঙ্গে জড়িত আছে এই চক্রটা ধরার চেষ্টা করলো। এখন গড়গুলা সিজ করছি আমি আমার বাজারিজোড়া পুলিশ স্টেশনে একটু পরে এফআইআর দিবো, এই মুহূর্তে কেস রেজিস্টার হইব, কালকে আসামিগুলো মাননীয় আদালতে ফরওয়ার্ড হইব। আর এদিকে ভেটেনারি ডক্টরও আমি ইয়ে করছি, রিকুইজিশন দিছি, তাই নাইসা গরুগুলো স্বাস্থ্য পরীক্ষা করব। সমাচার নিতে ছোট সা বিরাম। सुबह की पहली किरण निकलते ही हम चल पड़े असम की उस शान की ओर जिसे हम चाय पत्ती कहते हैं, असम के नामचीन चाय में से एक जिसे सभी दिल से पसंद करते हैं। आड़े टेढ़े रास्ते, वो पंछियों की चहचहक और खूबसूरत वादियों से होकर आखिरकार हम पहुंचे असम विश्वविद्यालय में। वहां से करीब 5 किलोमीटर की दूरी तय करके हम पहुंचे रोस्कानी टी स्टेट। वहां पहुंचते ही एक अलग ही नजारा, एक अलग ही एहसास महसूस हुआ, जैसे सुना था असम की प्राकृतिक सुंदरता आज देख भी लिया। पूरा चाय का बगान देखा, हम पूरा दिन बगानों में घूमते रहे, हमने खूब मस्ती की। और धीरे धीरे शाम कब हुई पता ही नहीं चला। अचानक बारिश आई, वो नजारा भी क्या देखने लायक था, वो चाय के पत्तियों से पानी की बूंदों का गिरना, पानी की बूंद गिरते ही मिट्टी की वो खुशबू, आह। हम भी बारिश में खूब भीगे, पर जब वापिस आए तो बारिश में भीगने की वजह से प्रिया को सर्दी लग गई। मैंने फट से गर्मा गर्म चाय बनाई और उसे पिलाया, वो काफी अच्छा महसूस कर रही थी, जैसे चाय में कोई जादू सा हो। तभी तो हम कहते हैं बुखार खांसी या हो सर्दी, बस एक कप रोज कैंडी टी, हेल्दी भी टेस्टी भी। समाचारों के अगले चरण में, राज्य व केंद्र सरकार के ड्रग्स विरोधी कार्यक्रम के चलते पूरे राज्य में लोगों के बीच अफरा तफरी का माहौल बना हुआ है, क्योंकि जो अपराधी इस व्यापार के साथ जुड़े हुए हैं उनकी रात की नींद गायब हो चुकी है। भारत बांग्लादेश सीमावर्ती क्षेत्र लाफा साहिल नोमेंस लैंड में अभियान चलाए जाने के साथ साथ कई और क्षेत्रों में कार्रवाई किए जाने का जानकारी दिया गया। करीमगंज के पुलिस सुपर मयंक कुमार ने करीमगंज शहर के विभिन्न क्षेत्र में
अभियान चलाकर बड़े पैमाने पर ड्रग्स जब्त किया है और ड्रग्स के कारोबारी के खिलाफ अहम कदम उठाए जाने पर लोगों में काफी हद तक राहत के माहौल भी देखने को मिल रही है। सकलमंडल भारतीय जनता पार्टी पक्ष থেকে করিমগঞ্জের পুলিশ সুপারের সঙ্গে এসে সাক্ষাৎ করি। প্রথমেই উনাকে আমরা ধন্যবাদ জানাই যে সমস্ত আসাম ব্যাপী আসামের বর্তমান নবনিযুক্ত মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জি মুখ্যমন্ত্রী হওয়ার পরে সমস্ত আসামে যেভাবে ড্রাগসের বিরুদ্ধে যে মুহিম চলছে তারই কেন্দ্র হিসেবে করিমগঞ্জ জেলায় বা করিমগঞ্জে যেভাবে ড্রাগসের এগেনস্টে করিমগঞ্জের পুলিশ প্রশাসন পুলিশ সুপারের নেতৃত্বে যেভাবে এগিয়ে আসছে প্রতিনিয়ত ড্রাগস ধরপাকড়ের খবর পাওয়া যাচ্ছে তার জন্য সত্যি উনি প্রশংসনীয়। উনাকে প্রশংসা জানাই পুরো পুলিশ বিভাগকে সঙ্গে করিমগঞ্জ শহরে তাছাড়াও আজকের দিনেও কিছু মাত্রায় অন্যান্য অসামাজিক যে সমস্ত কার্যকলাপ চলছে টিড এন্ডিং থেকে শুরু করে কিছু অবৈধ মদের ব্যবসা বা মদের আখড়া ঘনবসতি এলাকাগুলোতে তার বিরুদ্ধেও যাতে আগামী দিনে করিমগঞ্জ পুলিশ আরও শক্ত হাতে এগুলো দমন করতে পারে বা দমন করার চেষ্টা করে তার জন্য করিমগঞ্জের পুলিশ সুপারের সঙ্গে এসে সাক্ষাৎ করেছি। করিমগঞ্জকে যাতে করিমগঞ্জের সমাজ ব্যবস্থাকে বা করিমগঞ্জ শহরকে যাতে সুন্দর করে তোলা যায় সেই লক্ষ্যে ওনার সঙ্গে আলাপ করেছি। উনিও প্রতিশ্রুতিবদ্ধ, উনিও বলেছেন যেন আরও শক্ত হাতে এই জিনিসগুলো উনি দমন করবেন এবং ভারতীয় জনতা পার্টি বিশেষ করে করিমগঞ্জ শহর মণ্ডল সবসময় প্রশাসনের এই কাজগুলো করার সঙ্গে প্রশাসনের সঙ্গে থাকবে। এইগুলো ছিল সবকালেই, আজকের দিনে পুলিশ শক্ত হাতে এটা দমন করছে আর দমন করছে বলেই উনাকে আমরা ধন্যবাদ জানাতে এসেছি এবং আমাদের বিশ্বাস উনি যেহেতু দমন করছেন নেতৃত্ব নিয়ে উনি থাকাকালীন বাকি যে সমস্ত কার্যকলাপ আছে বাকিগুলো উনি দমন করবেন এটাই আমরা বিশ্বাস করি। মানে আপনারা দমনের আর্জি নিয়ে এসেছেন না সাধুবাদ জানাতে এসেছেন, কোনটা? দুটোই। রেলওয়ে লগনি লামডিংকে খাঙ্গার গাঁও ক্ষেত্রকে দু নম্বর রোড কে রেনে বলে एक परिवार सदस्य की 7 साल की बच्ची वर्षा दास को ब्लड कैंसर होने पर परिवार सदस्यों में दुखद माहौल छाई हुई है। दुर्लभ दास नाम के एक व्यक्ति की 7 वर्षीय बेटी वर्षा दास के सहयोग में सभी स्तर के लोगों को आगे बढ़ाने के लिए अपील किया गया है। आम जनता से अपील करते हुए परिवार सदस्यों ने उसे बचाए जाने के लिए लोगों से अपील किया। बच्ची की सबकी सहायता के चलते उसकी इलाज परिसेवा चलाए जाने के लिए लोगों से आवेदन किया जा रहा है। इस संदर्भ में जानकारी देते हुए पीड़ित प्रभावित परिवार सदस्यों ने पत्रकारों के जरिए लोगों से अपील भी किए। हमार मेयर नाम वर्षा दास, सरस्वती एल पी स्कूले पढ़े। गत 1.5 बच्चर जब ब्लाड कैंसार रुगी अखन बर्तमान मैं ट्रिटमेंट चलाते परतासी ना। सरकार अनुरोध जो हमारा आर्थिक अनुदान दे আর বর্তমানে এমএলএ মহোদয়ের কাছে রিকোয়েস্ট করি এই বর্ষা দাসের নামে অল্প আর্থিক অনুদান চাই। 1.5 বছর কোত জিএমসি মেডিকেলে যে আয়ুষ্মান কার্ড দিয়ে ওষুধের লেগে গেলে ওখানে কই নাই, বাইরে ফার্মেসিতে পাওয়া যায় সব। কিন্তু আমার লামডিংয়ের যে স্টেট হসপিটাল আছে সেখানে সব ওষুধে পাওয়া যায় কিন্তু এত বড় জিএমসিতে এটা নাই, যখনে যাই নাই। এখন বর্তমানে আমি এমএলএর কাছে চাই যে আমার মেয়েটার ট্রিটমেন্টের লেগে মানে সাহায্য চাই। আমার নাম দুর্লভ দাস, আমার মেয়ের নাম বর্ষা দাস, 1 নং খাঙ্গারগাঁও, 2 নম্বর ওয়ার্ড শান্তিপাড়া। করিমগঞ্জ কে বিধায়ক কৃপানাথ মালানে রাতাবাড়ি ক্ষেত্র মে করোনা প্রভাবিত লোক কে বিচ মাস্ক স্যানিটাইজার প্রদান কিয়া ও কই ক্ষেত্র মে দৌরা ভি কিয়ে কই মরিজোঁ কো অনাজ ভি মুহিয়া করবায়া। ইস কার্যক্রম মে সংস্থান কে বরিষ্ঠ কার্যকর্তাওঁ কে সাথ সাথ আবাসিক ক্ষেত্র কে বুদ্ধিজীবী গুণীজন ও শিক্ষাবিদগণ ভি মৌজুদ থে। ঠিক আছে।
রবি আলম আতো এরা ও লাগাই ভালোই না বুঝছনি विदेश में रहकर भी अपनी मातृभूमि को भूल नहीं पा रहे हैं कुछ लोग। ऐसे ही कार्यक्रम के चलते जयदीप समादार व सुमा समादार के परिवार सदस्यों ने अपने जन्मतिथि के अवसर पर नेताजी छात्र युवक संस्था के कार्यकर्ताओं के सहयोग से दयापुर क्षेत्र के कई इलाके में तथा आरकाटीपुर इलाके में लोगों के बीच राहत सामग्री वितरण किया। इस दिन कोरोना प्रभावित लोगों के बीच दूध, बिस्कुट, नूडल्स, साबुन व दूसरे जरूरतमंद सामग्री वितरण किया गया। इस कार्यक्रम को लेकर दयापुर इलाके के लोगों के बीच तथा आरकाटीपुर इलाके के लोगों के बीच खुशी की माहौल देखने को मिली। इस संदर्भ में जानकारी देते हुए नेताजी छात्र युवा संस्था के वरिष्ठ कार्यकर्ता दिलू दास ने विस्तारित खुलासा भी किए। युवा संस्था माने हम लोग को बड़ा अच्छा लगा, ये जो है बच्चा लोग को आप लोग एक बार दो बार आके इधर हम लोग का बगान में आप लोग बच्चा लोग छोटा छोटा बच्चा लोग को बिस्कुट खाना ये सब दिए हैं। खूब हम लोग को देखने में अच्छा लगा है। हम लोग सोचते हैं ऐसा यदि होने से गरीब बच्चा लोग को खुशी है, वो लोग खूब उपकार पाता है। वो साबुन तेल वो जो बिस्कुट जिन्हें जो मिला है हम लोग का खूब अच्छा लगा है, खूब आनंद लगा है। आप लोग जो आके यहाँ पर देते हैं बांटते हैं, हम लोग भी आप लोग का साथ यूँ करता है, हम लोग को खूब अच्छा लगा है। आप लोग दोबारा आए लोग हम लोग दोबारा दिया आप लोग दोबारा कोई नहीं आया और जो भी आप लोग दिया जनता का लड़का लोग को बच्चा लोग को बढ़ा के दिया हम लोग 10 आदमी के सामने दिया हम लोग को बहुत अच्छा हुआ। हम लोग भी आप लोग का शुक्रिया अदा करते हैं जी। आप लोग के धन्यवाद। ছাত্র যুব সংস্থার পক্ষ থেকে আমরা আরকারটিভি ওর বাগানে বাচ্চাদের হাতে আমরা কিছু পুষ্টিকর খাদ্য সামগ্রী তুলে দিয়েছি। আমাদের সংস্থার অন্যতম পৃষ্ঠপোষক জয়দীপ সামাদারদের শ্রী সুমা দেব সামাদারের আজকে জন্মদিন এবং ওনাদের সহযোগিতায় আজ আমরা এই শিশুদের হাতে কিছু খাদ্য সামগ্রী সাবান, দুধ, বিস্কুট, ম্যাগি এগুলো আমরা দিয়েছি এবং আশা করি আগামীতেও আমরা এই ধরনের সামাজিক কাজ চালিয়ে যাব। এবং এখানে জীব পঞ্চায়েত বাগান পঞ্চায়েত উনি আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, আমরা ওনাদেরও ধন্যবাদ জানাই। আর বিশেষভাবে ধন্যবাদ জানাই জয়দীপ সামাদার এবং সুমা সামাদারকে। ওনাদের জন্মদিন পালন করার জন্য ওনারা দিল্লি থাকেন কিন্তু আমাদের মাধ্যমে শিলচর যেভাবে করেছেন এই জন্য আমাদের সংস্থার পক্ষ থেকে ওনাদের ধন্যবাদ জানাই। আজ আমাদের নেতাজি ছাত্র যুব সংস্থার পক্ষ থেকে আমরা আরকারটিভি ওর বাগানে বাচ্চাদের হাতে আমরা কিছু পুষ্টিকর খাদ্য সামগ্রী তুলে দিয়েছি। আমাদের সংস্থার অন্যতম পৃষ্ঠপোষক জয়দীপ সামাদারদের শ্রী সুমা দেব সামাদারের আজকে জন্মদিন এবং ওনাদের সহযোগিতায় আজ আমরা এই শিশুদের হাতে কিছু খাদ্য সামগ্রী সাবান, দুধ, বিস্কুট, ম্যাগি এগুলো আমরা দিয়েছি এবং আশা করি আগামীতেও আমরা এই ধরনের সামাজিক কাজ চালিয়ে যাব। এবং এখানে জীব পঞ্চায়েত বাগান পঞ্চায়েত উনি আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, আমরা ওনাদেরও ধন্যবাদ জানাই। আর বিশেষভাবে ধন্যবাদ জানাই জয়দীপ সামাদার এবং সুমা সামাদারকে। ওনাদের জন্মদিন পালন করার জন্য ওনারা দিল্লি থাকেন কিন্তু আমাদের মাধ্যমে শিলচর যেভাবে করেছেন এই জন্য আমাদের সংস্থার পক্ষ থেকে ওনাদের ধন্যবাদ জানাই। শিলচর কি 14 নম্বর ওয়ার্ড বুথ কমিটিকে কার্যকর্তাও দ্বারা লোকের বীচ মাস্ক, স্যানিটাইজার ও দূষে সামগ্রী বিতরণ কিয়া গিয়া। সাথে কই ক্ষেত্র মে পিছে कई महीनों में संस्थान कार्यकर्ताओं जरूरतमंद लोगों के बीच आहार व दूसरे जरूरतमंद सामग्री भी वितरण किए हैं। कई इलाके में सफाई अभियान भी आयोजित किया गया है और कुछ क्षेत्र में सैनिटाइजेशन प्रक्रिया को भी चलाया जा रहा है। पत्रकारों के साथ बातचीत के दौरान 14 नंबर वार्ड के कार्यकर्ताओं द्वारा राशन वितरण तथा दूसरे गतिविधियों के बारे में विस्तारित खुलासा किया गया। ভারতীয় জনতা পার্টির রাজ্যিক সভাপতি, জেলা সভাপতি এবং আমাদের মাননীয় সাংসদ এবং বিধায়ক এর বিশেষ
তৎপরতায় আজ আমরা 14 নম্বর ওয়ার্ডে যা নিউ শিলচর মণ্ডলের অন্তর্গত আমরা প্রতিটি পরিবার 14 নম্বর ওয়ার্ডের অন্তর্গত যারা কোভিডে আক্রান্ত হয়েছেন তাদের সঙ্গে আমরা যোগাযোগ করি, দেখা করি, তাদের খবরাখবর নেই এবং প্রতিটি পরিবারের মধ্যে আমরা খাদ্য সামগ্রী বণ্টন করি এবং ঔষধও আমরা বণ্টন করি। আমরা ভারতীয় জনতা পার্টির যারা বুথ সভাপতিগণ এবং বুথের সাধারণ সম্পাদকগণ সহ বিভিন্ন সমাজসেবকগণ এবং কার্যকর্তাগণ এই আমাদেরকে সাহায্যে হাত বাড়িয়ে দেন এবং আমাদের রাজ্যিক সভাপতি নির্দেশে যে প্রতিটা মানুষের পাশে দাঁড়ানো এবং সেবা করা সেই উদ্দেশ্যে আমরা সকলেই এগিয়ে আসেন। আমরা 14 নম্বর ওয়ার্ডের তরফ থেকে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আজ আমাদের 14 নম্বর ওয়ার্ডের ভারতীয় জনতা পার্টির বুথ কমিটি ও ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাগণ মিলে এই ওয়ার্ডে যারা কোভিড রোগে আক্রান্ত হয়েছেন ওনাদের ঘরে খাদ্য সামগ্রী ও আয়ুর্বেদিক ঔষধ ওনারা দিচ্ছেন সবাই মিলে। আর আমাদের রাজ্যিক কমিটির নির্দেশে যে আমাদের সভাপতি বলেছিলেন যে এই করোনা মহামারীতে আমরা যাতে যারা ভারতীয় জনতা পার্টির কর্মীরা আছি সকলের পাশে থাকি এই উদ্দেশ্য নিয়ে আজ 14 নম্বর ওয়ার্ডের এই আয়োজন করা হয়েছে। অন্তর্গত যারা এই রুগীরা আছেন সবাইকে আমরা এই খাদ্য সামগ্রী বণ্টন করছি। আমাদের এই খাদ্য সামগ্রীর মধ্যে চাল, ডাল, তেল, সাবান, লবণ, বিস্কুট, সয়াবিন, দুধ, মিষ্টি লাউ এবং সবজি প্রভৃতি খাদ্য সামগ্রী আছে। শিলচর কি জানাবানে ব্যক্তিত্ব তপজ্যোতি দাস তথা শিবপ্রসাদ দেশমুখকে প্রয়াসে বরাঘাটে পহলি বার সম্পর্ক নাম কে এক লঘু ফিল্ম কা নির্মাণ কিয়া গিয়া হে। আম জনজীবন মে রোজমর্রে কে সমস্যা ও সমাধান মুদ্দে কো সামনে রাখিয়া ফিল্ম বানায়া গিয়া হে আর ইস ফিল্ম মে কুছ কলাকারো নে অহম ভূমিকা নিভায়া হে। তপজ্যোতি দাস কে নির্দেশনা তথা শিবপ্রসাদ দেশমুখ কে সহযোগ সে ইস লঘু ফিল্ম মে অবিস্মিতা রায়চৌধুরী তথা মিঠুন রয় ও শিবপ্রসাদ দেশমুখ অহম ভূমিকা নিভায়ে হুয়ে। পত্রকারো কে সাথ বাতচিত কে দৌরান সম্পর্ক চলচ্চিত্র কে বিভিন্ন পহলু কে বারে মে বিস্তারিত তথ্য উজাগর কিয়া গিয়া। গৌরতলব হ্যায় কি ইস ফিল্ম মে ঋষিকা চক্রবর্তী নে ভি অহম ভূমিকা নিভায়া হে। अपने अपने अनुभवों के बारे में जिस संस्थान कार्यकर्ताओं ने पत्रकारों के द्वारा पूछे गए सवालों के जवाब में विस्तारित बखान भी किए और बराघाटी में लघु फिल्म से लेकर कॉमर्शियल फिल्म बनाए जाने की कई पहलू मौजूद रहने के साथ साथ एक बेहतरीन कलाकार का माहौल रहने का भी उम्मीद जताया। ফিল্ম টাকে নিয়ে যদি এগোতে হয় তাহলে ক্রাউড ফান্ডিংটা একটা ভালো রাস্তা হতে পারে। এটা গেল একটা আমি বললাম ফান্ডিং এর বিষয়। দু নম্বর কথা হচ্ছে যে ফান্ডিং হলে তো হবে না, আপনার কাছে টাকা আছে, আপনি ভাবলেন আমার কাছে ক্যামেরাও আছে, এডিটিংও আছে, ক্যামেরাম্যান আছে, এডিটার আছে, সব আছে। কিন্তু একটা কথা হচ্ছে কনসেপ্ট ইজ দ্য কিং, মানে কনসেপ্ট হচ্ছে কিং, আমি যে গল্পটা করব সেটা কি করব সেটাই যদি না থাকে আমার কাছে, মানে যেটা বলে স্কেলিটন, তাহলে কিন্তু আপনার যতই কিছু থাক সেটা হবে না। তো বুঝুন এবার যখন ফিল্মে যখন আমি প্রোডাকশনটা করি বা আমি যখন প্রোডাকশনে যাই ফিল্মে, তখন আমার কাছে একদম তুরি আনন্দ বলে না, তুরি আনন্দ মানে যারা নেশা ভাঙ করেন তাদের জিজ্ঞেস করবে তারা যে আনন্দটুকু পান আর কি, আমি ওদের ওই আনন্দটুকুই পেয়েছি, মানে ফিল্ম মেকিংয়ে আনন্দ একদম, মানে এক্সট্রিম আনন্দ যেটা বলা যায় সেটা অনেক কষ্ট হয়, আমার এক এক সময় মনে হয় যে আমি আর করবো না, আর পারা যাচ্ছে না, নট পসিবল নানা রকম। এই ছবিটা করতে গেলে আমরা শুটিং করেছি 3-4-5-7 দিন, কিন্তু এডিটিং করতে গিয়ে নানা রকম অসুবিধা হচ্ছে পোস্ট প্রোডাকশনের কাজে, একটা সময় মনে হচ্ছে আর মধ্যে পারা যাবে না। কিন্তু যেভাবে হোক যখন শেষ করেছি না, ফিনিশিং যখন হয়ে গেছে এবং যখন টেলিকাস্ট করলাম, মানুষের রেসপন্স পেতে শুরু করলাম, তখন না সমস্ত কষ্ট ভুলে গেছে। 5-10 মিনিট আমি প্রথমে মানে এরকম যে কিছু হবে একটা আমি বুঝতেই পারিনি, তো আমি সিরিয়াসলি এত বেশি নেইনি, কিন্তু মানে যখন ওনারা যখন এসে আমাকে বললেন এরকম সেরকম ব্যাপার, তখন মানে ডেইলি প্র্যাকটিস করতাম, তারপর ওনারা আমাকে স্ক্রিপ্ট পাঠালেন, স্ক্রিপ্ট পড়ে পড়ে আমি নিজে নিজে আয়নার সামনে দাঁড়িয়ে ওনাদের কথা মতন। প্রচারের আলো এখন আসছে ধীরে ধীরে করে, সম্পর্ক সবার সাথে ধীরে ধীরে সম্পর্ক স্থাপন করছে এই ছোট্ট স্বল্পদৈর্ঘ্যের চলচ্চিত্রটা। তো সেখানে দাঁড়িয়ে পথে ঘাটে যখন মানুষের সাথে দেখা হয় কিংবা
আত্মীয় স্বজন পরিজনদের সাথে কথাবার্তা হয়, তখন কি মনে হয়, কিছু বলে কেউ? সব বন্ধু বান্ধব লেভেলে তো সবাই ভালো, আত্মীয় স্বজনরাই সবাই ভালো বলেছেন। আর আমার মা বাবা তো মানে যেদিন এটা রিলিজ হয়েছে খুশিতে ওরা অনেক ওদের কাছে অনেক অনেক ফোন এসছে। তার জন্য মা বাবার কাছ থেকে কেমন সাপোর্ট পেলে? অনেক, মা বাবা তো সারা জীবনই সাপোর্ট করে গেছেন। আর এই এই সময়টা তো আরও মা বাবা ভাই অনেক সাহস জুগিয়েছে আমাকে। শেষ পর্যন্ত কি বলতে চাইবে যারা নতুন করে অভিনয়ের জগতে আসতে চায় কিংবা অনেক স্বপ্ন নিয়ে নিজেদের ডাল বুনছে যে ভবিষ্যতে অভিনেত্রী হওয়ার জন্য কিংবা ছোটখাটো পর্দায় নিজে কানার জন্য, তাদের উদ্দেশ্যে কি বলতে চাইবে? তাদের উদ্দেশ্যে বলতে চাই তারা যাতে সাহস করে সামনে আসে, যেরকম আমি এসেছি। জানি না কতটুকু ভালো হয়েছে আমারটা, কিন্তু তাও আমি বলছি যে আমি এসেছি, করতে পেরেছি কিছু। তাদেরকেও বলছি যে সামনে আসতে। সমাচারও কেমন তুমি বরাক বার্তা কি সুরখিয়া একবার ফির सिलचर चिकित्सा महाविद्यालय में कोविड संक्रमण के चलते 3 मरीजों की हुई मौत, 181 एक्टिव मरीजों का चल रही है इलाज। करीमगंज जिले के कालीगंज आसाम ग्रामीण विकास बैंक में ग्राहकों की बड़े पैमाने पर भीड़ को देखते हुए लोगों में छाई तनाव के माहौल, कोविड अधिनियम को पीछे छोड़ लोग जुटे हैं अपनी कार्रवाई पर। करीमगंज जिले के सुभाष नगर क्षेत्र में 3 साल की बच्ची की बलात्कार के प्रयास में राजू दास नाम के एक व्यक्ति को किया गया गिरफ्तार, पुलिस जुटी कानूनी कार्रवाई में। विभिन्न दफा मांगों को लेकर सारा भारत कृषक सभा के कार्यकर्ताओं द्वारा पालन किया गया दावी दिवस, सिगुना डेली बाजार क्षेत्र में आयोजित हुआ नागरिक सभा। बिहार से त्रिपुरा तस्करी के दौरान पकड़े गए वाहन चालक व गाय के व्यापारियों को किया गया पुलिस के हवाले, कोर्ट के निर्देश पर चल रही है पूछताछ। अब तक की बराक वार्ता में बस इतना ही, नमस्कार।